এই প্রেম পূজা এবং আধ্যাত্ম চেতনাকে অনুভব করতে পারে না, কিন্তু রবীন্দ্র গানের মধ্যে দিয়ে আমরা সেটা সুস্পষ্টভাবে অনুভব করতে পারি। আধ্যাত্মিকতা বা ভারতীয় দর্শনের পূর্ণ প্রকাশ দেখা যায় এখানে। পূজা, প্রেম, ভক্তি মিলেমিশে একাকার হয়ে গেছে এবং জীবন বোধে, জীবন রসের ধারা বিশেষভাবে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুড়ের মতো জেগে ওঠে বিদ্রোহিণী। তীক্ষ্ণ চোখে দাঁড়িয়ে জানায় ঘৃণা চারদিকের ভিলুর ভিড়কে, কৃষ কুটিলের কাপুরুষতাকে। বাঁশিওয়ালা, হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানি ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে। দোসর হাজার শাড়ির ঝিল্লি ঝলক রাত্রি, সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে। চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তে পরিয়েছ ছন্দের মালা, শুকোবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী, যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকি। চমক লাগালো তোমাকে, সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি। রামিনী যাব ছায়ায় বসে, তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের রক্তে।
চিন্তাধারার কোনো মৌলিক পার্থক্য ছিল না। মজার বিষয়, কবি নজরুল ইসলাম ছোট থেকেই রবি ঠাকুরের অনুরাগী ছিলেন। করাচি সেনানিবাসে থাকার সময় নজরুল রবি ঠাকুরেরই গান গাইতেন। যুদ্ধের সময় তার ট্রাঙ্কে থাকত রবি ঠাকুরের গানের দল। রবি ঠাকুরের প্রয়াণের পূর্ব পর্যন্ত তাদের সম্পর্ক ছিল স্নেহ, এবং রবি ঠাকুরের মৃত্যুর 1 বছর পরেই নজরুল চিরতরে অসুস্থ হন এবং ক্রমান্বয়ে সঙ্গীতধারা এবং নির্বাক হয়ে যান। বাংলা দুই মহান কবির কণ্ঠ একই সময় স্তব্ধ হয়ে যায়। পরবর্তী গান তুমি রাখো ঢাকি, তুমি করো মোরে করুণা, আপনার গুণে অবলারে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি নাহি পারি ভালোবাসিতে, তবু ভালোবাসা মার্জনা করো, মার্জনা। দুটি আঁখি কোন ভরি দুটি কণা হাসিতে, অসহায়া পানে চেও না বন্ধু, চেও না। সম্বরী বাস ফিরে যাব দ্রুত চরণে, চকিত স্মরণে লুকাবো আধার মরণে। দুহাতে থাকিব নগ্ন হৃদয় বেদনা। প্রিয়তম, তুমি অভাগীরে করো মার্জনা, করো মার্জনা।